একটা ছিল কিউট বিড়াল। হঠাৎ তার রুটি খেতে ইচ্ছে করল। তারপর সে দৌড়ে বাজারে গেল, ময়দা কিনে আনল। বাড়ি ফিরে সে ধীরে ধীরে ডো বানালো, মাখল। তারপর রুটি বেলতে বেলতে গুনগুন করে গান গাইল। গরম গরম রুটি সেকে প্লেটে রাখল। এক কামড় খেল, চোখ বন্ধ করে বলল, কি মজা। তারপর সে খুশি মনে পেট ভরে খেল আর হেসে বলল, আজকের দিনটা দারুণ।